সময়টা ছিল দুর্গাপূজার। প্রচণ্ড পরিমাণে কোভিড দেখা দিয়েছিল, তাই মন্দির প্রাঙ্গণে ভিড় করা নিষিদ্ধ ছিল। তো আমরা ওই জন্যই মন্দিরে না থেকে আমরা ফাঁকা জায়গা ঘুরতে গেছিলাম। তো সবাই বললো যে গড় পঞ্চকোট যেতে, বাস গড় পঞ্চকোটের জন্য রওনা দিয়ে দিলাম আমরা সবাই। এই গড় পঞ্চকোটের কিছু ঐতিহাসিক বিষয়ে একটু আলোচনা করা যাক। পঞ্চকোট পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার পাঞ্চেত পাহাড়ের পাদদেশে ভারতের পূর্ব অংশে অবস্থিত একটি বিধ্বস্ত দুর্গ। পঞ্চকোট প্রাসাদের ধ্বংসাবশেষ 18 শতকের বর্গি হামলার নীরব সাক্ষ্য। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে আলিবর্দী খান 1740 সালের এপ্রিলে সরফিরাজ খানকে পরাজিত ও হত্যা করে বাংলার নবাব হয়েছিলেন। সরফিরাজের শালক রুস্তম জঙ্গ আলিবর্দী খানকে চ্যালেঞ্জ জানালেও তার প্রচেষ্টা ব্যর্থ হয়। নাগপুরের মারাঠা শাসকদের রাঘোজি ভোঁসলের সাহায্য নিতে প্ররোচিত করে। ভোঁসলে একজন মারাঠা অশ্বারোহী প্রেরণ করেছিলেন, যিনি পাঞ্চেত হয়ে বাংলায় প্রবেশ করেছিলেন এবং গ্রামাঞ্চলে লুটপাট শুরু করেছিলেন। এই পুরুষরা বর্গি নামে পরিচিতি লাভ করেছিলেন। প্রায় 10 বছর ধরে তারা বাংলাকে লুট করে নিয়েছেন। বাংলার নবাব এবং মারাঠা রাজার মধ্যে একটি সমঝোতা হওয়ার পরে 1751 সালে এটি শেষ হয়। এর মধ্যে একটি লড়াইয়ের সময় গড় পঞ্চকোট বার্গি দ্বারা আক্রমণ করা হয়েছিল এবং রাজা রক্ষীদের পরাজিত করে তারা প্রাসাদটি লুট করে এবং লুণ্ঠনের পরে এটি ধ্বংস করে দেয়। এটা বিশ্বাস করা হয় যে রাজা 17 জন স্ত্রী আক্রমণ করার সময় কাছের একটি কূপে আত্মহত্যা করেছিলেন। গড় পঞ্চকোট তখন থেকেই ধ্বংসস্তূপে পড়েছে। গড় পঞ্চকোট থেকে একটু দূরে পাঞ্চেত ড্যাম্পের রাস্তায় একটা জলাধার পড়ে, যা লুকোনো। চলুন আপনাদের সেটা দেখানো যাক। এবার আমাদের ডেস্টিনেশনের লাস্ট জায়গা পাঞ্চেত ড্যাম আমরা যাচ্ছি। চলুন আপনাদের নিয়ে যাওয়া যাক। পুরো পাঞ্চেত ড্যাম যেতে হলে আপনাকে ওখান থেকে কম্পিউটারে ওই ই পাস বানাতে হয়। তো আমরা এখানে ই পাসটা বানালাম, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এলে এখানে ই পাস বানাতে পারেন। ই পাস বানিয়ে আপনারা ট্রাভেল করতে পারেন পাঞ্চেত ড্যামের উপর।
প্রচণ্ড আনন্দ হলো, এনজয় করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।